হ্যালো ফ্রেন্ডস, স্বপ্নাস খানা পিনার নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি মজাদার সোহান হালুয়া তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার সোহান হালুয়া তৈরি করার রেসিপি। সোহান হালুয়া তৈরি করার জন্য প্রথমে আমি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা ও 1 কাপ পাউডার মিল্ক। এখন এই দুইটি উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সোহান হালুয়াটা তৈরি করার জন্য এখানে আমি একটি কেকের মোল্ড নিয়েছি। এবার এই মোল্ডের মধ্যে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। তবে আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো মোল্ডই ব্যবহার করতে পারেন। যেহেতু সোহান হালুয়াটা দেখতে গোল পয়সার মতো হয়, তাই এখানে আমি কেকের মোল্ডই ব্যবহার করছি। ঘিটা আমি ব্রাশ করে নিয়েছি। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এবার এই ড্রাই ফ্রুটসগুলো আমি কেকের মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। সোহান হালুয়াটা তৈরি করার আগে যেই পাত্রের মধ্যে আমি হালুয়াটা সেট করব সেটা আগে তৈরি করে নিতে হবে। হালুয়ার জন্য আমার কেকের মোল্ডটি সেট করা হয়ে গিয়েছে। হালুয়াটা তৈরি করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি আধা কাপ ঘি ও 1/3 কাপ চিনি। এবার চিনি ঘিয়ে ভাজতে হবে সুন্দর একটা কালার এসে ক্যারামেল হয়ে যাওয়া পর্যন্ত। এখানে অবশ্যই ঘি ব্যবহার করতে হবে, কারণ সোহান হালুয়ার মূল বৈশিষ্ট্য হলো এটা ঘিয়েতে রান্না করা হয়। যখন ঘিটা গরম হয়ে যাবে তখন চিনিটা আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে এটা দলা বেঁধে যাবে এবং ক্যারামেলটাও সুন্দর হবে না। তবে খেয়াল রাখতে হবে হঠাৎ করে কালার এসে চিনিটা যেন নিচ থেকে পুড়ে না যায়। একবার কালার চলে আসলে এটাকে অনবরত নেড়ে ক্যারামেলটা তৈরি করতে হবে। এই ক্যারামেলের কালারটার উপর নির্ভর করবে আপনার সোহান হালুয়ার কালারটা কেমন হবে। অনেকেই ক্যারামেল বানানোটাকে খুব কঠিন মনে করেন, তবে চুলার আঁচটা ঠিক থাকলে ক্যারামেল বানানোটা খুব সহজ। যখন সম্পূর্ণ চিনিটা গলে সুন্দর একটা কালার চলে আসবে তখন চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। চুলার আঁচটা বন্ধ করে এভাবে 30 সেকেন্ড রেখে দেওয়ার পর এখন শুকনো উপকরণগুলো মিলিয়ে নিচ্ছি। এই গরম থাকা অবস্থায় শুকনো উপকরণগুলো খুব ভালো করে রান্না করা হয়ে যাবে। মিলাতে মিলাতে মিশ্রণটা ঠিক এরকম হয়ে যাবে। মিশ্রণটা এখন গরম অবস্থায় আছে। এখন এটাকে তাড়াতাড়ি করে মোল্ডের মধ্যে বসিয়ে দিতে হবে। যদি মোল্ডে সেট করতে করতে হালুয়াটা শক্ত হয়ে যায় তাহলে এটাকে আবার গরম করে নিতে পারবেন। এবার চামচে সামান্য ঘি মেখে উপরের দিকটা সমান করে নিচ্ছি। এখন এটাকে আমি এভাবে 30 মিনিটের জন্য রেখে দিব। 30 মিনিট এভাবে রেখে দেওয়ার পর এবার একটি ছুরির সাহায্যে হালুয়াগুলোকে আমি মোল্ড থেকে তুলে নিচ্ছি। সোহান হালুয়াটাকে আমি মোল্ড থেকে তুলে নিয়েছি আর এটা দেখতে এরকম হয়েছে। ব্যাস তৈরি হয়ে গিয়েছে অল্প উপকরণ দিয়ে মজাদার সোহান হালুয়া। আজকের এই ভিন্ন স্বাদের সোহান হালুয়ার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে স্বপ্নাস খানা পিনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।